নমো তাস্সা ভগবতো হাতো সাম্মা সাম্বুদ্দাস্সা নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সাম্বুদ্দাস্সা নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সাম্বুদ্দানাং দুয়ে কায়া রূপকায়া সিরিদারো ওচা দিসিতো ধম্মো আম্মকা অতি বুচ্যতে এতেনা সামসাওয়াজেনা সতিতে হতো সাম্বাদা এতেনা সাচ্চাওয়াজেনা সাব্বাদোকা বিনাশাতো এতেনা সাচ্চাওয়াজেনা অতুতে জয়মঙ্গলান্তে সাধু সাধু সাধু। আজ 29শে সেপ্টেম্বর 2024 সন 2012 সনে এই 29শে এবং 30শে সেপ্টেম্বর আমাদের রামু, উখিয়া এবং পটিয়া শত শত প্রাচীন বৌদ্ধবিহার উগ্র মৌলবাদীরা আগুনের দ্বারা পুড়ে ছারখার করে দিয়েছিল। বুদ্ধের পুতাস্থি, বুদ্ধমূর্তি এবং বহু ভাষায় ত্রিপিটক, তালপাতা ত্রিপিটক সহ বহু মূল্যবান ধর্মীয় গ্রন্থ এবং বৌদ্ধ সাহিত্যর প্রাচীন দলিল জ্বরে পুড়ে ছারখার করে দিয়েছিল উগ্র মৌলবাদীরা। 12 বৎসর হয়েছে আমরা সেই আমাদের বৌদ্ধ বিহারের যারা ধ্বংস করে দিয়েছিল, আমরা এখনও পর্যন্ত তাদের সুষ্ঠু বিচার আমরা সরকারের কাছ থেকে পাই নাই। আজকে 2024 সন হয়েছে, 12 বৎসর পূর্তি হয়েছে। পৃথিবীর মধ্যে আমরা কেহ অশান্তি চাই না, আমরা সংঘাত চাই না, আমরা হিংসা আমরা চাই না। স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে এই বর্বরতা কখনো গ্রহণযোগ্য নয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই শান্তি সম্প্রীতির মধ্য দিয়ে আমরা এদেশে বসবাস করতে চাই। সকল ধর্মের মানুষ স্ব তার ধর্মীয় কৃষ্টি কালচার তারা উদযাপিত করুক, আমরা এমনটি আমরা চাই। এক জাতি এক জাতিকে হিংসা করবে, আঘাত করবে, হত্যা করবে, নির্যাতন করবে, বর্বরতা চলাবে, এটা আমরা কেহ চাই না। আজকে বিনয়াচার্য সত্যপ্রিয় ভিক্ষু শ্রবণ প্রশিক্ষণ ও সাধনা কেন্দ্রের যারা আবাসিক ভিক্ষুবৃন্দ যারা রয়েছে, আমরা সবাই সেই 2024 সনের 29শে সেপ্টেম্বরে আমরা বিশ্ব শান্তি কামনায় আমরা প্রদীপ প্রজ্বলন করলাম। আমাদের বিশ্ব শান্তি 130 ফুট মহাপরিনির্বাণ বুদ্ধবিম্বের সামনে আমরা গাত আবৃত্তি করে আমরা অধিষ্ঠান করেছি আমাদের এই স্বদেশ ভূমি থেকে সাম্প্রদায়িকতা বিনাশপ্রাপ্ত হোক এবং সবাই আমরা যাতে সুন্দরভাবে এদেশে
আমরা জীবন যাপন করতে পারি। বর্তমান আমাদের দেশে যেই অস্থিরতা সৃষ্টি হয়েছে সেটা দূরীভূত হোক, বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক, স্বদেশে শান্তি প্রতিষ্ঠিত হোক, আমরা এরূপ প্রত্যাশা করছি। সবাই বলো বুদ্ধা বুদ্ধা শাসনাং চিরাং তিষ্ঠতু বুদ্ধা শাসনাং চিরাং তিষ্ঠতু বুদ্ধা শাসনাং চিরাং তিষ্ঠতু বুদ্ধের শাসন চিরজীবী হোক, বুদ্ধের শাসন শ্রীবৃদ্ধি হোক, বুদ্ধের শাসন বিস্তৃত হোক। সাধু।